আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি টেকনিশিয়ান al-amiN আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Electrodea। তো এই পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো এলসিডি এলইডি টিভির বিভিন্ন কাজের সমস্যার সমাধানের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সঙ্গে থাকবেন। বন্ধুরা, বরাবরের মতো আজকে আপনাদের সামনে নতুন একটি কাজ নিয়ে হাজির হয়েছে। তো আপনাদেরকে দেখাবো, মূলত ম্যাক্সিমাম ভিডিওগুলোতে আমি আপনাদের জন্য যে প্যানেলের সমস্যাগুলো রয়েছে প্যানেলের সমস্যার ভিডিও নিয়ে উপস্থিত হওয়ার চেষ্টা করি, এবং টেকনিশিয়ান ভাই যারা রয়েছেন ম্যাক্সিমাম ক্ষেত্রে প্যানেলের যে এই প্রবলেমগুলো নিয়ে বেশি জটিলতায় ভোগেন। সো বন্ধুরা, আশা করব যে আমার প্রত্যেকটা ভিডিও যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন অনেক মেসেজ পেয়ে যাবেন, এবং ইনশাল্লাহ অনেকেই কাজ করতে পারছেন এখন। সো বন্ধুরা, আর কথা নয়, চলুন প্যানেলের যে সমস্যাটা সেই সমস্যাটা আপনাদেরকে দেখাবো এবং সেটা কীভাবে সমাধান করা যায় সেই বিষয়ে আলোচনা করব। ইনশাল্লাহ ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। দেখতে পাচ্ছেন এই যে আমাদের এলইডি টিভিটি, এটা 32 ইঞ্চি একটা এলইডি টিভি। তো এটা চাইনিজ ব্র্যান্ডের স্যামসাংয়ের একটা এলইডি টিভি। তো এটার প্রবলেমটা কি, এটাকে আমি এসি ইনপুট করে তো এটাকে দেখবো স্ট্যান্ড বাই রিলিজ করে আসলে মূলত এটার প্রবলেম কি। এখানে দেখতে পাচ্ছেন রেড ইন্ডিকেটরটি জ্বলতেছে। যদি আমি স্ট্যান্ড বাই রিলিজ করি, স্ট্যান্ড বাই রিলিজ করার পর দেখতে পারবেন মূলত যে এই টিভিটির প্রবলেমটা কি এবং এইটা কিভাবে সলভ আউট করা যায়। এখানে দেখতে পাচ্ছেন যে স্মার্ট টিভি যে লোগোটি সেইটা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু প্রবলেমটা ভালো করে খেয়াল করেন। দেখতে পাচ্ছেন আমাদের যে রাস্টারটা কালারটা একটু ফল্ট দেখতে পাচ্ছেন, এবং আমাদের যে নো সিগন্যাল যে লোগোটি, এই নো সিগন্যালের লোগোটি এটা কিন্তু মুভিং করছে। এটা অনেকটা স্ন্যাক গেমের মতো। তো দেখা যাচ্ছে যে প্রবলেমটা আসলে স্লো মোশন প্রবলেম। এই স্লো মোশন প্রবলেমটা কীভাবে রিপেয়ার করা পসিবল হয়, তো আসলে রিপেয়ার সম্ভব নাকি সম্ভব না সেই বিষয়ে আজকে আপনাদের সঙ্গে বিস্তারিত দেখাবো। সেই সঙ্গে আমি যদি আপনাদেরকে একটু ডিশ কেবলটাকে লাগিয়ে তারপরে দেখাই, ক্যামেরাটা তো এটাতে সিগন্যাল দিয়ে যদি দেখাই যে আসলে মূলত কেমন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার যে টিভিটি রয়েছে টিভিটির ছবিগুলো কিন্তু এই ধরনের দেখা যাচ্ছে, মানে স্লো মোশন, মানে একটা ছবি। আমি যদি ডিশ কেবলটা এখান থেকে ওপেন করি, দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের লেখাগুলো কিন্তু আস্তে আস্তে এখান থেকে চলে যাচ্ছে, এবং নো সিগন্যাল বারটা কিন্তু এটা মুভিং করছে। সো বন্ধুরা, আমি টিভিটিকে ওপেন করব, ওপেন করার পর দেখব যে এইটার প্রবলেমটা কোথায় এবং এটা কীভাবে সমাধান করা যায়। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার যে টিভিটি রয়েছে এই টিভিটিকে আমি ওপেন করে নিয়েছি। ওপেন করার পরে আমি এখন যে এটা করব, তো এটা মূলত আমরা যে ফার্স্ট সিমটমটা দেখলাম সেই সিমটম দেখে বোঝা যায় যে এটা মূলত প্যানেলের সমস্যা। সো আমি সরাসরি আমাদের যে প্যানেলটি রয়েছে এই প্যানেলে চলে আসব। প্যানেলে চলে আসার পরে এখানে যে ছবি তৈরি হওয়ার জন্য ভোল্টেজ সিগন্যালগুলো রয়েছে সেইগুলো আমি দেখব, যে ভেরিফাই করব, এবং প্রবলেমটা কোত্থেকে সেইটা আমরা দেখার চেষ্টা করব। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার যে টিভিটি রয়েছে টিভিটির প্যানেলটি হচ্ছে ইনোলাক্স কোম্পানির একটা প্যানেল। তো এইটা হচ্ছে আমাদের এই প্যানেলের ডিসি টু ডিসি আইসি, এবং আমাদের যে প্যানেলের টিকন প্রসেসর রয়েছে এই টিকন প্রসেসরটা হচ্ছে এইটা, এবং এটা হচ্ছে আমাদের প্রম আইসি। এই হচ্ছে মোটামুটি আমাদের প্যানেল। তো প্যানেলের কফ হচ্ছে 4টা কফ, 4 কফের একটা প্যানেল। সো বন্ধুরা, টিভিটিকে আমি স্ট্যান্ড বাই রিলিজ করব। স্ট্যান্ড বাই রিলিজ করার পরে এবং ভোল্টেজগুলো মেজার করে দেখব যে আসলে আমাদের প্রবলেমটা কোথায়, সেই প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করব। বন্ধুরা, আসলে দেখতে পাচ্ছেন এখানে আমাদের ব্যাকলাইট অন হয়ে গেছে, এর মানে আমাদের টিভিটি স্টার্ট হয়ে গেছে। এখন যদি আমি ভোল্টেজগুলোকে মেজার করি, এইখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ভোল্টেজ, এইখানে আমাদের 17 ভোল্ট। এইটা হচ্ছে আমাদের এভিডিডি ভোল্টেজ। কেননা আমরা পিকচার যেহেতু দেখতে পাচ্ছি, এর মানে আমাদের প্যানেলে কিন্তু প্যানেল ভিসি সাপ্লাই যেটা সেইটা কিন্তু রয়েছে, এবং অন্যান্য যে ভোল্টেজগুলো দরকার ছবি তৈরি হওয়ার জন্য, এবং এইখানে এভিডিডি ভোল্টেজটাও রয়েছে আমরা দেখতে পেলাম। এবং আমাদের যে ভিজিএইচ ভোল্টেজটা এইখানে দেখেন 25 ভোল্ট, এটা ভিজিএইচ ভোল্টেজটাও কিন্তু আমাদের রয়েছে। এবং আমি যদি আপনাদেরকে দেখাই, এইখানে -5 ভোল্ট, এটা হচ্ছে আমাদের ভিজিএল ভোল্টেজটা।
তো আমি মূলত টেস্ট পয়েন্ট ছাড়া আমাদের যে ভোল্টেজগুলো রয়েছে সেইগুলোকে মেজার করলাম। তো মেজার করার পর আমাকে প্রবলেমটা ফাইন্ড আউট করার জন্য ফার্স্ট যেটা করা দরকার, যে কোনো কাজ করার সময় আসলে টিকনটাকে ভালোভাবে নোটিশ করা দরকার যে কোনো জায়গায় বার্নিং বা কোনো জায়গায় সেরসার অবস্থায় রয়েছে কিনা, সেইটা আমাদেরকে ক্লিয়ারলি দেখা দরকার। সো বন্ধুরা, এইখানে দেখেন দুইটা টেস্ট পয়েন্ট রয়েছে। আমি যদি একটু ক্লিয়ার করে দেখাই, এখানে দুইটা টেস্ট পয়েন্ট রয়েছে, একটা হলো ভিজিএল এবং আরেকটা হচ্ছে ভিজিএইচ। আপনারা ভালোভাবে দেখেন, এখানে দুইটা টেস্ট পয়েন্ট, একটা হলো ভিজিএল আর একটা হলো ভিজিএইচ। কিন্তু এই দুইটা টেস্ট পয়েন্টের মাঝখানে বার্নিং অবস্থা আমরা দেখতে পাচ্ছি। সো বন্ধুরা, এইখানে আমি যদি আপনাদেরকে একটু ভোল্টেজটা মেজার করে দেখাই, আমাদের যে ভিজিএল টেস্ট পয়েন্ট রয়েছে, এই ভিজিএল টেস্ট পয়েন্টে আমি ভোল্টেজটাকে মেজার করে দেখাই। এখানে দেখেন আমাদের মিটারে -8 ভোল্ট, আমাদের ভিজিএল ভোল্টেজটা কিন্তু অফে রয়েছে। এবং আমাদের যে ভিজিএইচ ভোল্টেজটা আসলে এখানে মেজার করার মতো অবস্থা নেই। তো ফার্স্ট আমি এটাকে কি করব, ক্লিন করব। ক্লিন করার পর দেখব যে আমাদের প্রবলেমটা সলভ কিভাবে করা যায়, আসলে মূলত এইটাই আমাদের প্রবলেম কিনা। তো সেইটা ক্লিন করব আগে। ক্লিন করার পরে স্টেপ বাই স্টেপ কাজ করে দেন আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমাদের যে ভিজিএল এবং এই যে এখানে ভিজিএস লেখাটা উঠে গেছে এটা ক্লিন করার সময়। তো এটাকে ক্লিন করে নিয়েছি। ক্লিন করার পরে এখন আমাদের যে ভিজিএল এবং ভিজিএইচ দুইটা ভোল্টেজটাকে আমি মেজার করব। তখন একটু আগে যখন মেজার করলাম, মেজার করার সময় ভিজিএইচ ভোল্টেজটা আসলে মেজার করে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি নাই। সো আমি টিভিটিকে আবার স্ট্যান্ড বাই রিলিজ করি। স্ট্যান্ড বাই রিলিজ করার পর দেন আমি আপনাদেরকে দুইটা ভোল্টেজই মেজার করে দেখব। মেজার করার পরে এখানে বন্ধুরা আমি টিভিটি স্ট্যান্ড বাই রিলিজ করে নিয়েছি। এই হোলের মধ্যে দেখতে পাচ্ছেন ব্যাকলাইট অন হয়ে গেছে। তো আমি যদি মিটারের নেগেটিভ প্রবটা আমাদের গ্রাউন্ডে লাগানো রয়েছে। এখানে দেখেন ভিজিএল ভোল্টেজটা -8 ভোল্ট, এটা কিন্তু ওকে রয়েছে। এবং ভিজিএইচ যে ভোল্টেজটা, এইটা যদি আমি আপনাদেরকে দেখাই, ভিজিএইচ ভোল্টেজটা এখানে 19 ভোল্ট বা 20 ভোল্ট এরকম দেখাচ্ছে, মানে একটু কম দেখাচ্ছে। তো এই প্রবলেমটা এইখানে একটা জিনিস আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেখাই। দেখতে পাচ্ছেন যে এটা ক্লিন করার সময় মূলত আমাদের যে এইখানে কানেকশনটা রয়েছে, ভিজিএইচের যে কানেকশনটা রয়েছে, এই ভিজিএইচের কানেকশনটা কিন্তু আমাদের ডিসকানেক্ট হয়ে গেছে। এটা বার্নিং হয়ে কিন্তু ডিসকানেক্ট হয়ে গেছে। এই ভিজিএইচ কানেকশনটা এটা কিন্তু ডিসকানেক্ট, এইখানে ডিসকানেক্ট হয়ে গেছে। ক্যামেরাতে হয়তো ভালোভাবে আসছে না, আমি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, এখানে দেখেন যে আমাদের যে ভিজিএইচের যে কানেকশনটা রয়েছে, ভিজিএইচের এই কানেকশনটা এখানে কিন্তু ডিসকানেক্ট হয়ে গেছে। সো এটাকে আমি জাম্পার করব। জাম্পার করে দেখব যে মূলত আমাদের যে প্রবলেমটা ছিল টিভিতে, এই টিভির যে প্রবলেমটা, সেই প্রবলেমটা সলভ হয় কিনা। সো বন্ধুরা, দেখতে থাকুন এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করতে বলবেন না। আর মূলত কোন প্রবলেমটা কোন জায়গা থেকে কোত্থেকে প্রবলেমটা হয় সে বিষয়ে যারা আমার কাছে অনলাইন অথবা অফলাইনে ট্রেনিং করছেন তাদেরকে আমি বিস্তারিত জানানোর চেষ্টা করি। আসলে 5, 10, 15 মিনিটের ভিডিওতে A to Z বিস্তারিত বলা পসিবলও না। সো বন্ধুরা, আমি এটাকে জাম্পার করব। জাম্পার করার পরে দেখব যে আমাদের টিভিটি ওকে হয় কিনা। যদি ওকে না হয় সেক্ষেত্রে আমরা পরবর্তী স্টেপে এটা কিভাবে সমাধান করা যায় সেই স্টেপে কাজ করার চেষ্টা করব। বন্ধুরা, আমি এইখানে আমাদের যে জাম্পার ওয়্যার নিয়েছি, আমি একটা জাম্পার ওয়্যারের মাধ্যমে এটাকে আমি জাম্পার করব। জাম্পার করে দেন আমি দেখব যে আসলে আমাদের প্রবলেমটা সলভ হয় কিনা। বন্ধুরা, আমি মূলত এইখানে আমাদের যে ওয়্যারটি রয়েছে, একটা জাম্পার ওয়্যারের মাধ্যমে এটাকে আমি কানেক্ট করে নিয়েছি। এখানে কানেক্ট করে নিয়েছি। এখন কানেক্ট করে নেওয়ার পরে এখন টিভিটি স্ট্যান্ড বাই রিলিজ করে আমরা দেখব যে আমাদের টিভিটির প্রবলেমটা সলভ হয় কিনা এবং ভোল্টেজগুলোকে ভেরিফাই করে দেখব যে সব ভোল্টেজগুলো ওকে রয়েছে কিনা।
আসলে বেসিক কাজের বেসিক সূত্র অনুযায়ী যদি কেউ কাজ করতে পারেন বা বেসিক যদি জানা থাকে, সেক্ষেত্রে যে কোনো প্রবলেমই আসলে খুব সহজে সমাধান করা পসিবল হয়। সো বন্ধুরা, আমি টিভিটিকে স্ট্যান্ড বাই রিলিজ করলাম। স্ট্যান্ড বাই রিলিজ করার পরে এইখানে দেখেন আমাদের লাইটটি গ্লো হয়ে গেছে। তো এই দুইটা টেস্ট পয়েন্টে আমি যদি আবার ভোল্টেজ মেজার করে আমি আপনাদেরকে দেখাই যে এটা হচ্ছে ভিজিএল, এইখানে দেখেন -8 ভোল্ট মিটারে দেখতে পাচ্ছেন। এবং এই টেস্ট পয়েন্টে দেখেন এটা হচ্ছে আমাদের ভিজিএইচ, এখানে 26 ভোল্ট। এটা কিন্তু ওকে হয়ে গেছে এখানে কানেক্ট করার পরে। সো বন্ধুরা, এখন আশা করছি যে আমাদের প্যানেলটি ওকে হয়ে যাওয়ার কথা। তো আমি টিভিটিকে ঘুরিয়ে নিয়ে দেখব যে আমাদের টিভিটি মূলত যে প্রবলেমটা ছিল সেই প্রবলেমটা সমাধান হয়েছে কিনা। সো বন্ধুরা, আরেকটা কথা, যারা অনলাইনে বা অফলাইনে ট্রেনিং করতে চান তারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা অনেকেই সার্ভিসের জন্য বিভিন্ন জায়গা থেকে কুরিয়ারে টিভি পাঠাচ্ছেন। তো আশা করব যে কেউ পাঠাইতে পারবেন। তো ইনশাল্লাহ তাদের প্রত্যেকটা কাজ সঠিকভাবে করে দেওয়ার চেষ্টা করব। সো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমাদের টিভিটি কিন্তু নো সিগন্যাল যে বারটা, যে লোগোটা, সেটা কিন্তু মুভিং করতেছে এবং এখানে কিন্তু আমাদের রাস্টারটা ওকে হয়ে গেছে। এটার যে কালারের প্রবলেমটা ছিল সেটাও কিন্তু সমাধান হয়ে গেছে, এবং স্লো মোশন যে প্রবলেমটা আশা করি সেটাও ওকে হয়ে গেছে। আমি এখন আমাদের টিভিটিতে যে সিগন্যাল আছে, সিগন্যাল দিয়ে দেখব যে আসলে মূলত আমাদের পিকচারটা পারফেক্ট হচ্ছে কিনা। সিগন্যাল দিয়ে দেখব। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের টিভিটি আসলে এটা মূলত কাজের সুবিধার্থে উল্টিয়ে রাখা, যার জন্য ছবিটা উল্টা, মিরর যে প্রবলেমটা সেটা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আমাদের টিভিটি কিন্তু ওকে হয়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন নিট অ্যান্ড ক্লিন পিকচার আমরা কিন্তু দেখতে পাচ্ছি। সো বন্ধুরা, এই ছিল আজকের মূলত কাজ। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে করোনার সময় সবাই নিরাপদ থাকুন, সচেতনতার সাথে থাকুন। আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।